নমস্কার, সুস্বাস্থ্য অনুষ্ঠানের সকল দর্শক বন্ধুদের জানাই দীপ্রাহরীর শুভেচ্ছা। আমরা এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আপনাদেরকে বিভিন্ন বিষয় সম্পর্কে সচেতন করে থাকি, যাতে সেই সমস্যাগুলি জানলে তার থেকে গুরুতর কোনো সমস্যাকে আপনারা প্রতিরোধ করতে পারেন। অনেক সমস্যা আছে যেগুলিকে আমরা কিন্তু দৈনন্দিন জীবনে আমল দিই না, কিন্তু সেই সমস্যাগুলি আমাদের জীবনের স্বাভাবিক ছন্দকে বিঘ্ন ঘটায়। যেমন নাক ডাকার সমস্যাটি আমাদের কাছে অতি পরিচিত। আমাদের আশেপাশে বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন বা চেনা পরিচিতের মধ্যে এমন সমস্যা নেই আমরা এটা বলতে পারি না, এবং সেই সমস্যাকে নিয়েও কিন্তু আমরা বেশ হাস্য কৌতুক করে থাকি। কিন্তু যতই রঙ্গরসিকতা করি না কেন, এটি কি শুধুমাত্র একটি অভ্যাস, নাকি এর আড়ালে কোনো জটিল সমস্যা রয়েছে, সেই নিয়েই আমরা আজকে আলোচনা করব আজকে সুস্বাস্থ্যের পর্বের মধ্যে দিয়ে। আলোচনা করতে আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন ডক্টর সুদীপ্ত চন্দ্র, সিনিয়র ইএনটি কনসালটেন্ট এবং নিদ্রা বিশেষজ্ঞ। স্যার, স্বাগত আপনাকে আমাদের সুস্বাস্থ্য অনুষ্ঠানে। আমরা নাক ডাকার বিভিন্ন সমস্যা এবং তার প্রতিকার নিয়ে আজ আলোচনা করব। এ বিষয়ে দর্শক বন্ধু জানিয়ে রাখি, এটি আমাদের লাইভ অনুষ্ঠান, তাই আপনারা ফোন করতে পারেন আমাদের এই দুটি নাম্বারে 24235222 এবং 24235223। নাম্বার দুটি খোলা থাকছে আপনাদের ফোনের অপেক্ষায়। স্যার, আসছে আলোচনায় যে এই যে নাক ডাকার সমস্যা, আমি তো বললাম যে আমাদের আশেপাশে এমন বহু মানুষ আছেন যারা দিব্যি এই নাক ডেকে ঘুমিয়ে জীবন কাটিয়ে দিচ্ছেন, এবং তাই নিয়ে আমরা বেশ হাস্য কৌতুকও করে থাকি। এই যে নাক ডাকার সমস্যা, এই সম্পর্কে যদি আমার দর্শক বন্ধুদের একটা স্বচ্ছ ধারণা দেন। প্রথমেই আমরা যেটা চাইছি সেটা হচ্ছে, নাক ডাকা খালি একটি শব্দজনিত অসুবিধা, বাড়ির লোক খালি শব্দতে বিরক্ত হন, খালি অতটুকু ছোট অসুবিধা নয়, এর অনেক বহু দিক রয়েছে। প্রথমে আমরা একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে নিতে চাইছি যে ঠিক কি হয় ঘুমের সময়, নাক ডাকা জনিত অসুবিধার সময় কি অসুবিধা হয়। যদি এই ভিডিওটি আপনারা দেখেন তো তাহলে আপনারা বুঝতে পারবেন। আমরা ঘুমের সময় যদি সোজা হয়ে শুই তাহলে শ্বাসটি নাক দিয়ে যায় গলার মধ্যে, যেরকম ভাবে দেখা যাচ্ছে হাওয়াটি দেখতে পাচ্ছেন সেরকম ভাবে গলার মধ্যে চলে যায়। এইখানে তালু, এইখানে আমাদের ষড়যন্ত্র নিচে। যে যখন নাক ডাকা জনিত অসুবিধা হয় যাদের, তাদের এই দুটি লেভেলে অন্তত নাকের জায়গায় 5% প্রাপ্তবয়স্ক পুরুষদের বা মহিলাদের এই ধরনের নাক ডাকার অসুখ দেখা দেয়। কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের দেশে, ভারতবর্ষে আমরা দেখছি তার থেকে অনেক বেশি অসুবিধা। তাদের এই শ্বাসনালীটিতে নানা জায়গায় ব্লক হওয়ার জন্য বিভিন্ন ধরনের অসুবিধা দেখা দেয়, হার্টের প্রবলেম, নার্ভের প্রবলেম, সেগুলি নিয়ে আজকে আমরা ডিটেলসে আলোচনা করব। তো নাক ডাকা একটি খালি ছোট অসুখ খালি সেটুকু নয়। নাক ডাকা কোনো সময়ই নর্মাল নয়, ঠিক আছে? যেটা আমাদের বলার সেটা হচ্ছে, অনেকেই ভাবেন, ধারণা আছে যে নাক ডেকে ঘুমোচ্ছেন, বাঙালি ভোজন বিলাসী, নিদ্রা বিলাসী, তো তারা আরামে ঘুমোচ্ছেন, ভালো করে ঘুমোচ্ছেন, তা নয়। যে কোনো ধরনের নাক ডাকা, সেটা আস্তে শব্দ হতে পারে বা গভীর শব্দ হতে পারে, মানে সিংহের শব্দ বা বাঘের শব্দের মতো সঙ্গে অনেকে তুলনা করেন। যে ধরনের শব্দ হোক ঘুমের মধ্যে, বা বাঁশির শব্দ হতে পারে, সেগুলি কোনোটিই কিন্তু নর্মাল নয়। ঘুমের মধ্যে শ্বাসনালীটি সরু হয়ে গিয়ে, নাক থেকে গলা পর্যন্ত শ্বাসনালীটি সরু হয়ে গিয়ে ফুসফুসে হাওয়া কম পৌঁছানোর জন্য এই শব্দগুলি তৈরি হয়। তো তার জন্য বহু ধরনের প্রবলেম দেখা যায়। তার থেকে সেগুলি নিয়ে আমরা আজকে আলোচনা করব। আপনি তো বললেন যে এই থেকে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, যে এই যে নাক ডাকার সমস্যা শুধুই শব্দগত সমস্যা নয়, আরো গভীর সমস্যা। সেই গভীর সমস্যাগুলি সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব আমরা আজকে। যেটা বলার সেটা হচ্ছে, এই সমস্যাগুলিকে আমরা মূলত 4 ধরনের অসুখের মধ্যে ভাগ করে থাকি। প্রথমটিকে বলে প্রাইমারি স্নোরিং, মানে খালি তাদের নাক ডাকার সমস্যা রয়েছে, তার সঙ্গে আর কোনো বড় সমস্যা নেই। এটি কিন্তু খুব মানে খুব কম ক্ষেত্রেই এ ধরনের অসুখ দেখা যায়। এটি কিন্তু খুব কমন নয়, সাধারণ নয়। আমরা তাহলে টেস্ট করে দেখি, নানা ধরনের পরীক্ষা আছে, সেগুলি নিয়ে আলোচনা করব আজকে। তাতে দেখা যায় যে তাদের যদি তার সঙ্গে শ্বাসকষ্ট না হয় তাহলে তাদের বলে প্রাইমারি স্নোরিং। দ্বিতীয়টি যেটাকে বলে সেটাকে বলে আপার এয়ারওয়ে রেজিস্ট্যান্স সিনড্রোম বা UARS। তাতে
ঘুমের মধ্যে নাক ডাকার শব্দ খুব বেশি হয় না, মহিলাদের এটা বেশি দেখা দেয়। তাদের কিন্তু খুব বেশি শ্বাসের প্রবলেম দেখা দেয়, মানে ফুসফুস পর্যন্ত শ্বাস পৌঁছচ্ছে না, হার্টে প্রবলেম দেখা দিতে শুরু করে। বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় হয় শব্দ বেশি নেই কিন্তু শ্বাসের কষ্টটি খুবই বেশি। 3 নম্বর জিনিস তাকে বলে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, সেটা ডাক্তারি ভাষা। তার মানে হচ্ছে ঘুমের মধ্যে যেরকম শব্দ হচ্ছে সেরকম তার সঙ্গে শ্বাসের কষ্টও হচ্ছে। এটি পুরুষদের ক্ষেত্রে বেশি দেখা দেয়। আরেক ধরনের অসুখ আছে যাকে বলে ওবেসিটি হাইপার ভেন্টিলেশন সিনড্রোম, মানে তাদের ওজন বৃদ্ধির জন্য শ্বাসকষ্ট আছে, যেটি ঘুমে দিনের বেলাতেও হয় এবং রাত্রে তাদের শ্বাসনালীটি আরও সরু হয়ে গিয়ে প্রবলেমটি আরও অতিরিক্ত বড় আকার নেয়। তো এই 4 ধরনের অসুখ আছে। তো এইগুলি নিয়ে আমরা আলোচনা করব এক এক করে। নানা ধরনের অসুবিধা এর মধ্যে দেখা দেয়, যেমন ধরুন শ্বাসনালীটি সরু হয়ে গিয়ে বন্ধ হয়ে গেল, যার জন্য শ্বাস পৌঁছচ্ছে না। এটা সাধারণত 84% ক্ষেত্রে এই ধরনের অসুখ আমরা দেখতে পাই। কিছু কিছু ক্ষেত্রে যাদের ব্রেনের প্রবলেম দেখা যায়, ব্রেনের মধ্যে শ্বাসের যে সেন্টার আছে, শ্বাস বা শ্বাস প্রশ্বাস কন্ট্রোল করার যে সেন্টারটি আছে, সেটি কমজোর হয়ে গিয়ে আমাদের শ্বাসের অসুবিধা হয়, তাকে বলে সেন্ট্রাল স্লিপ অ্যাপনিয়া। সেটি 1%-এরও কম ক্ষেত্রে দেখা দেয়। কোনো কোনো ক্ষেত্রে যাদের বহুদিন ধরে নাক ডাকার অভ্যাস এবং তার সঙ্গে সঙ্গে তার থেকে ব্রেনের কিছু কমজোরি দেখা দিচ্ছে, তাকে বলে মিক্সড স্লিপ অ্যাপনিয়া, মানে নাক কান গলা এবং ব্রেন দুদিকেই অসুবিধা দেখা দিয়েছে। সেগুলিও কিছু কিছু ক্ষেত্রে আমাদের দেখা দেয়। আমাদের এই সব জটিল সমস্যার মধ্যে আগে আমাদের খুঁজে নিতে হয় যে কি অসুবিধা, কতটা অসুবিধা, কোন জায়গায় শ্বাসনালীটি বন্ধ হওয়ার জন্য তাদের অসুবিধা হচ্ছে এবং তার জন্য তাদের কি কি কমপ্লেন বা কি কি কমপ্লিকেশন বা অসুবিধা দেখা দিচ্ছে। তো আমরা আরেকটি ছবি দেখতে চাই, একটু ছবিটা দেখলে আরেকটু সুবিধা হবে। যে সাধারণ লোকের যখন শ্বাস নেন, তিনি যখন শুয়ে থাকেন, তার পেছনে তালু এবং এই জিভের পেছনে এই শ্বাসনালীটি খোলা থাকে। কিন্তু যাদের নাক ডাকার অসুবিধা হচ্ছে, তাদের এই তালুর পেছনে যেখানে অ্যারোটি দেখা যাচ্ছে, এই দুটি জায়গায় এবং জিভের পেছনে শ্বাসনালীটি বন্ধ হয়ে যায়। এই বন্ধ হয়ে যাওয়ার জন্য তাদের কিন্তু শ্বাস নিতে অসুবিধা হয়। এবার আমরা আসছি যে আপনি বললেন শিশুদের মধ্যে এই ধরনের সমস্যা দেখা যায়। শিশুদের মধ্যে ঠিক কোন বয়সে বা কোন এজ গ্রুপে গিয়ে এই সমস্যাটা দেখা যায় জানবো, এবং তার পাশাপাশি জেনে নেব যে বংশগতির কোনো যোগাযোগ আছে কিনা। ঠিক, খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রেও এই ধরনের অসুবিধা দেখা দেয়। শিশুদের যে কোনো বয়সেই কিন্তু এই শ্বাসজনিত অসুবিধা দেখা দিতে পারে। যেমন আমি একটি কলকাতা হাসপাতালের সঙ্গে জড়িত, যারা বাচ্চাদের নাক কান গলার চিকিৎসাও করেন, সুতরাং আমি সেটিও দেখাশোনা করে থাকি তাদের। তো সেক্ষেত্রে আমরা যেটা দেখি সেটা হচ্ছে শিশুদের একদিন বয়সের শিশুরও কিন্তু মাঝে মাঝে শ্বাসের প্রবলেম নিয়ে প্রেজেন্ট করছে বা নাক ডাকার সমস্যা নিয়ে আসছেন, সেরকম আমরা দেখি। রেয়ার, কম হয়, কিন্তু হয়। সুতরাং হচ্ছে এই বয়সে হবে না বা এই বয়সে হবে এরকমটা নয়, আমরা নির্দিষ্ট কিছু বলা যায় না। আমরা দেখেছি এমন বাচ্চার ক্ষেত্রে আমাদেরকে ডেকে পাঠানো হয়েছে বা দেখতে গেছি আমি, যেমন ধরুন তার আগের বাচ্চা এরকম জন্মানোর পরে শ্বাসকষ্ট হয়ে মারা গেছেন, তার পরের বাচ্চা বাবা মা সেরকমই অসুবিধা দেখা দেওয়াতে বাবা মা খুব অতিরিক্ত চিন্তিত হয়ে বা পরের বাচ্চার যাতে সে ধরনের অসুবিধা না হয় সেজন্য ডেকে পাঠিয়েছেন। এবং এই ধরনের ক্ষেত্রে তখন আমরা দেখি সত্যি শ্বাসনালীর, মানে নাক কান গলার মধ্যে শ্বাসনালীর কিছু অসুবিধা থাকে, যাদের কিছু সাধারণ চিকিৎসা, মানে ধরুন কিছু ওষুধ দেওয়া যায় অ্যালার্জিজনিত কন্ট্রোল করার জন্য বা নাকের ব্লকেজ ঠিক করার জন্য, বা জন্মগত তাদের ক্ষেত্রে কিছু যদি প্রবলেম থাকে, অনেক ক্ষেত্রে নাকের পেছনে শ্বাসনালীটি সম্পূর্ণ জন্মগত কারণে বন্ধ থাকে, যেটি আপনারা জন্মগত বা বংশগত কারণে জিজ্ঞেস করছিলেন। তো তাদের সেইটি যদি সম্পূর্ণ বন্ধ থাকে, তারা নাক দিয়ে শ্বাস নিতে পারে না জন্মানোর পর থেকে। তাদের কিন্তু সেগুলি আগে থেকে আমাদের আইডেন্টিফাই করে, মানে আগে থেকে আমাদের ধরতে হয়, আইডেন্টিফাই করতে হয়, এবং তারপরে আমরা তাদের
যদি আমরা কারণটা জানতে পারি তাহলে আমরা তার চিকিৎসা করতে পারি। কোনো কোনো ক্ষেত্রে তাদের ক্ষেত্রে অপারেশনের প্রয়োজন পড়ে যদি সম্পূর্ণ বন্ধ থাকে শ্বাসনালীটি, তবে এছাড়া কিছু ফোন নিয়ে নিচ্ছি, নিয়ে আবার আলোচনায় ফিরছি। হ্যালো হ্যালো, দর্শক আছেন সঙ্গে? আমি বিশ্বজিৎ দেবনাথ বলছি বর্তমানপুর থেকে। হ্যাঁ বলুন। বলছি আমার একটা সমস্যা হচ্ছে নাক ডাকা, মানে নাক ডাকায় এমন পর্যায়ে চলে গেছে যে আমার বিবাহ বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। ডাক্তারবাবুকে বললেন যে কোনো ওষুধ আছে কিনা, আমি হোমিওপ্যাথিক ওষুধ খাই কিন্তু তাতেও কোনো কাজ হচ্ছে না। আপনি কিছু জিজ্ঞেস করবেন স্যার ওনাকে? ঠিক আছে, সঙ্গে থাকুন, নিশ্চয়ই ডাক্তারবাবু উত্তর দেবেন যেটা বললেন। না, আপনি একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞেস করেছেন যে নাক ডাকার সমস্যা এতটা হচ্ছে যে সেটা পারিবারিক জীবনকে এফেক্ট করছে। এটা কিন্তু আমাদের হয়ে থাকে, অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে। যেটা বলার সেটা হচ্ছে ঘুমের মধ্যে নাক থেকে গলা পর্যন্ত শ্বাসনালীটি সরু হয়ে গিয়ে এই প্রবলেমটি হয়, এবং না দেখে ওষুধে চিকিৎসা হবে না এক্সারসাইজ করলে চিকিৎসা হবে বা নানা ধরনের অপারেশনের প্রয়োজন পড়বে সেটি বলা সম্ভব নয়। তো প্রথমে হচ্ছে আমাদের দেখতে হবে যে আপনাকে একজন নাক কান গলার বিশেষজ্ঞ ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে হবে, যে কোনো জায়গায়, সরকারি ডাক্তারবাবু হাসপাতালে হোক বা প্রাইভেটে হোক, যেখানে আপনি চান। আপনি দেখা করে তাকে এই প্রবলেমটি বললে তারা নাক কান গলার মধ্যে কোন জায়গায় শ্বাস নিতে অসুবিধা সেটা আগে আইডেন্টিফাই করবেন। তার সঙ্গে আরেকটি জিনিস করা হয় যাকে স্লিপ স্টাডি বলে একটা পরীক্ষা বলে। সেই পরীক্ষাটি ঘুমের মধ্যে করলে তাহলে আমরা আইডেন্টিফাই করতে পারি বা বুঝতে পারি কতটা শ্বাসের অসুবিধা হচ্ছে এবং কতটা অসুবিধা হচ্ছে, যার জন্য হার্টে অসুবিধা হচ্ছে কিনা, ব্রেনে কোনো অসুবিধা হচ্ছে কিনা, সেইগুলি। এই দুটি জিনিস ধরা পড়ার পরে তবে কিন্তু আমরা আপনার কিভাবে সবচেয়ে ভালো চিকিৎসা করা সম্ভব সেইটা বলতে পারবো। তো সেটা আমরা আজকে আলোচনা করছি। আপনি আরেকটু যদি আমাদের সঙ্গে থাকেন। আছেন ফোনে। হ্যালো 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 হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন? আমি বেহালা থেকে পিউলি রাজবস্তি বলছি। আচ্ছা বলুন। হ্যাঁ, আমার হাজবেন্ড খুব নাক ডাকে, তো ওর কোলেস্ট্রল খুব হাই। হ্যাঁ, ও রোজবিন এফ বলে একটা ওষুধ খায়। তো ও মাঝে মাঝে বছরের ধরুন ইদানিং দেখছি 1 মাস হলে ও কিন্তু নাক ডাকাটা অনেকটা কমেছে, আবার এক এক সময় নাক ডাকাটা যদি খুব বেড়ে যায়। তো আমার হাজবেন্ডকে আমি কার্ডিওলজিস্টকে দেখিয়েছিলাম, উনি বললেন যে ওর নাক বক্সটা যদি বন্ধ হয়ে যায় তাহলে সেটাই একটু ভয়ের। তো আমি সেটা লক্ষ্য করেছিলাম যে না, সেটা হয় না, একদমই নাক ডাকাটা চলে। তো এটা সম্বন্ধে আমি একটু জানতে চাই। আপনি আমাদের সঙ্গে থাকুন স্যার। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি জানতে যে একটা ইম্পর্টেন্ট কথা আপনি বলেছেন যে আপনার হাজবেন্ডের কোলেস্টেরলটি বেশি আছে। এটি কোলেস্টেরলের ওষুধ উনি খাচ্ছেন এবং কার্ডিওলজিস্ট অলরেডি দেখিয়েছেন, মানে হার্টের দিকে কিছু চাপ পড়ার কিছু সম্ভাবনা হয়তো থেকেও থাকতে পারে। যেটা বলার সেটা হচ্ছে নাক ডাকার অসুবিধাটার জন্য প্রথমে কিন্তু নাক কান গলার ডাক্তারবাবুকে দেখাতে লাগে। নাক কান গলার ডাক্তারবাবু না দেখালে কিন্তু কতটা অসুবিধা সেইটা বোঝা যায় না। কার্ডিওলজিস্ট যে ডাক্তারবাবু তিনি দেখেছেন তারা হার্টের দিকটা দেখে থাকেন। এতে আমাদের যেটা দেখার সেটা হচ্ছে ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে কিনা, সেটা আপনি দেখেছেন। আমরা খালি ওইটি দেখি না, আরও দেখি কত জোরে শব্দ হচ্ছে, সঙ্গে প্রেশার বৃদ্ধি হয়েছে কিনা, ব্লাড প্রেশার, এবং নাক ডাকার শব্দটা এতটা জোরে হচ্ছে যে বাড়ির লোক বিরক্ত হচ্ছে কিনা, এবং প্রতিদিন যদি হচ্ছে সেটা কিন্তু নর্মাল নয়। অনেক সময়ই শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এই জিনিসটি আমরা চোখে বুঝতে পারি না, সেটা মেশিন দিয়ে চেক করে আইডেন্টিফাই করতে হয়। ঠিক আছে, মানে শ্বাসটি বন্ধ হচ্ছে কিনা, হলে কতক্ষণ বন্ধ হচ্ছে। আবার এরকম হয়, ধরুন ঘুমের প্রথম দিকটা, মানে যখন আপনি লক্ষ্য করছেন, নিশ্চয়ই সারা রাত জেগে বসে থাকা আপনার পক্ষে সম্ভব নয়। ঘুমের প্রথম দিকটায় অনেক সময় নাক ডাকার সঙ্গে মানে শ্বাসের কষ্টটা অতটা ডেভেলপ করে না। ডিপ ঘুম যখন হয়, যখন আমরা আরেকটু রাতে গভীর ঘুমে থাকি, তখন শ্বাস বন্ধ হয়ে যাওয়ার প্রবলেমগুলি আরও বড় আকারে নিতে পারে। তো যদি ওনার প্রেশার থাকে বা সঙ্গে সুগার থাকে বা তার সঙ্গে যদি ধরুন নাক ডাকাটা খুবই জোরে হচ্ছে এবং প্রতিনিয়ত হচ্ছে, তাহলে নাক কান গলার ডাক্তারবাবুর কাছে যাবেন। তারা দেখে ওটাকে আইডেন্টিফাই করবেন যে কতটা অসুবিধা
এবং সেইভাবে এর চিকিৎসা করবেন। এবং কোলেস্টেরল বাড়ার জন্য আপনার খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস জানা দরকার, নাকের দুপাশেও ফ্যাট জমে। কোলেস্টেরল বাড়লে যেমন হার্টে ফ্যাট জমে, নাকের দুপাশে, গলার দুপাশে ফ্যাট জমে এবং লিভারে ফ্যাট জমে। এই 3টি জায়গায় ফ্যাট জমার সম্ভাবনা থাকে। সুতরাং এই কোলেস্টেরলের চিকিৎসাটা যেমন ডাক্তারবাবু বলেছেন সেটিকে কন্টিনিউ করবেন, সেটিকে মাঝখানে বন্ধ করে দেবেন না। আমরা এই মুহূর্তে নিয়ে নেব একটা বিজ্ঞাপনী বিরতি, ফিরে আসছি বিরতির পর আমাদের সঙ্গে। ফিরে আসলাম বিরতির পর, সঙ্গে রয়েছেন একজন দর্শক বন্ধু। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন? আমি আসানসোল থেকে বলছিলাম, শম্পা দে। বলুন। আচ্ছা, আমার হাজবেন্ড না মানে বেশ 2-3 বছর হয়ে গেল না শুলেই ঘুমিয়ে পড়ে, আর প্রচন্ড জোরে নাক ডাকাটা, মানে আশেপাশে মানুষের ঘুমানোটাই মানে মুশকিল হয়ে পড়ে। মানে ওনার প্রেশারটাও হাই আছে, ইএনটি স্পেশালিস্ট দেখিয়েছে, বলেছে একটু ওভারওয়েট রয়েছে, ইএনটির কোনো প্রবলেম নেই, কিন্তু নাক ডাকাটা একটু কমছে না। আপনি আমাদের সঙ্গে থাকুন, ইতিমধ্যে আমরা বিষয়টি নিয়ে অনেকটাই আলোচনা করেছি। আপনি আমাদের সুস্বাস্থ্য অনুষ্ঠানের সঙ্গে থাকুন, নিশ্চয়ই আপনি উত্তর পাবেন। স্যার, এবার আসছি যে সকলেই বলছে যে এরকম নাক ডাকার সমস্যার কারণে আশেপাশে যারা আছেন তাদের সমস্যা হচ্ছে, লক্ষণগুলো সম্পর্কে যদি আমরা একটু জেনে নিতাম। হ্যাঁ, ম্যাডাম যে প্রশ্নটা করলেন, হ্যাঁ খুবই বাড়াবাড়ি রকমের তার হাজব্যান্ডের স্নোরিং বা নাক ডাকা জনিত প্রবলেম হচ্ছে, সেটি সম্বন্ধে আরেকটু বলার, উনি নাক কান গলার ডাক্তারবাবু দেখিয়েছেন অলরেডি এবং দেখে বলেছেন যে ওজন বৃদ্ধি আছে। ওজন বৃদ্ধি আছে শুধু এই একটি একমাত্র কারণ হতে পারে না, নিশ্চয়ই আরও কিছু কারণ তার সঙ্গে আছে। যদি নাক কান গলার ডাক্তারবাবু দেখানোর পরেও ওনার জিনিসটা সলভ হয়নি বা জিনিসটা চিকিৎসা হয়নি, তাহলে নিদ্রা রোগ বিশেষজ্ঞ দেখাতে হবে। নিদ্রা রোগ বিশেষজ্ঞ খুব একটু কয়েকজন আছেন, পশ্চিমবঙ্গে আছেন, যে আমি তার মধ্যে একজন এবং আরও বেশ কয়েকজন আছেন, স্লিপ স্পেশালিস্ট বলে তাদের বলে। তাদের কাছে দেখালে তারা খালি নাক কান গলার ছাড়াও খালি ওই নিদ্রা রোগ জনিত যে অসুবিধাগুলি সেগুলি আরও গুরুত্ব দিয়ে চিকিৎসা করেন। তো সেটি দেখালে নিশ্চয়ই তার চিকিৎসা আরও ভালোভাবে করা সম্ভব। লক্ষণগুলি কি কি হয় সেটি অলরেডি 2 রকম ভাগে আমরা ভাগ করি। একটি হচ্ছে রাতে ঘুমের মধ্যে কি কি হয় এবং দিনের বেলা কি কি হয়। দুটি না জানলে আমরা কিন্তু বুঝতে পারবো না। ঘুমের মধ্যে নাক ডাকার শব্দ আমরা সবাই জানি, নানা ধরনের নাক ডাকার শব্দ হয়। মুখ হাঁ করে সব শ্বাস নিতে হয় এদের। তাদের হচ্ছে দেখা যায় অনেক ক্ষেত্রেই নাকটা দিয়ে যেহেতু শ্বাসটা ঠিক মতো যাচ্ছে না, তাই শ্বাস নেওয়ার জন্য হাঁ করে শ্বাস নিতে হয় এবং তার জন্য মাঝে মাঝে গলার ইনফেকশন হয়, কেননা মুখ দিয়ে হাঁ করে শ্বাস নিলে ব্যাকটেরিয়া, ভাইরাস, ধুলোবালি সব মুখ দিয়ে গলার মধ্যে ঢোকে এবং তাদের অনেক সময় তার থেকে মুখের মধ্যে ঘা, গলার ইনফেকশন, স্বরযন্ত্রের ইনফেকশন, এ ধরনের ইনফেকশন প্রায়ই হতে থাকে। টনসিলের ইনফেকশন অনেক সময় বাচ্চাদের ক্ষেত্রে হয়। এছাড়া দেখা যায় তাদের ঘুমের মধ্যে মাঝে মাঝে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, মানে শ্বাস নিতে নিতে শ্বাস বন্ধ হয়ে গেল, কোনো শব্দ নেই, শ্বাস বন্ধ, কিছুক্ষণ পরে আবার তাদের শব্দ শুরু হলো। তারা ঘুমের মধ্যে নাক ডাকার মতো শব্দ যখন শুরু হয় মাঝখানে মাঝখানে, সেটা কিন্তু ভালো নয়। আরেকটা হচ্ছে অনেকের রেস্টলেস স্লিপ, মানে ঘুমের মধ্যে ঠিক মতো আরাম করে শুতে পাচ্ছেন না, হঠাৎ করে ডান দিক ফিরছেন, হঠাৎ করে বাঁ দিকে ফিরছেন, হঠাৎ করে পা ছুঁড়ছেন, হাত ছুঁড়ছেন। অনেকে আমাদের এই টিভিতে, সিনেমাতে দেখেছেন, একজন জনপ্রিয় অভিনেত্রী তিনি ঘুমের মধ্যে পা ছুঁড়তেন। তো এরকম যদি দেখা যায়, যদি কারো অসুবিধা হচ্ছে, রেস্টলেস, বা অনেক সময় বাচ্চাদের ক্ষেত্রে দাঁত কিড়মিড়ি করছে, সেটা সবসময় কৃমিজনিত কারণে হয় না, আমাদের ঘুমের সমস্যার জন্য হয়। অনেক সময় মাথা পাশ ফিরে শুচ্ছেন, সোজা শুচ্ছেন, অনেকে উঠে বসে আছেন, ঘুমের মধ্যে শুতে পাচ্ছেন না, এগুলি নানা ধরনের সিমটম হতে পারে। দিনের বেলা কি কি হয়? দিনের বেলা সকালবেলা ঘুম থেকে উঠলাম, তখন আমি ফ্রেশ ফিল করছি না, মাথাটা একটু ভার ভার। কেন না, সারা রাত ধরে আমরা যখন শ্বাস নিয়েছি, যতটা শ্বাস যাওয়ার কথা ফুসফুসে ততটা যায়নি। ফুসফুসের কাজ হচ্ছে শ্বাস গেলে তার থেকে অক্সিজেন তৈরি করে শরীরে যোগান রাখা। পরের দিন সেই অক্সিজেন শরীরে যোগান থাকলে আমরা কিন্তু ফ্রেশ ফিল করি। তাহলে শরীরে যদি ঠিকমতো অক্সিজেন না তৈরি হয় বা ফুসফুস তৈরি করতে না পারে,
নাক দিয়ে গলা পর্যন্ত হাওয়াটা না যাওয়ার জন্য, ফুসফুস পর্যন্ত, তাহলে কিন্তু আমরা ফ্রেশ ফিল করব না। এছাড়া দিনের মধ্যে ঘুম ঘুম ভাব হয়, তাদের কাজের মধ্যে দেখবেন কোনো সময় বসে আছেন, কোনো কাজ নেই, খালি বসে আছেন, হঠাৎ করে দেখবেন তারা বসে বসে ঘুমোচ্ছেন। এরকমও দেখা গেছে যে গাড়ি চালাতে চালাতে গাড়ির চালক, ট্রেন চালাতে চালাতে ট্রেনের ড্রাইভার ঘুমিয়ে পড়েছেন এবং তার জন্য অ্যাক্সিডেন্টও হয়েছে। কলকারখানায় কাজ করতে করতে ঘুমিয়ে পড়েছেন, তার জন্য তাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, হাত কেটে বাদ গেছে, এরকমও দেখা গেছে বহু ক্ষেত্রে। এছাড়া স্লিপিনেসের জন্য নিঃসন্দেহে দৈনন্দিন কাজকর্মে অসুবিধা হয়। রাতে যেই উনি ম্যাডাম জিগে বলেছেন একটি প্রশ্ন, রাতে যখনই শুতে যাচ্ছেন সঙ্গে সঙ্গে শুয়ে পড়ছেন ভদ্রলোক, শুয়েই ঘুমিয়ে পড়ছেন। সেটি হচ্ছে তার কারণ সারাদিন তার অক্সিজেনের অভাব হচ্ছে। এটি কেন হয়? ওই অক্সিজেন কম থাকলে যেমন আমাদের লোডশেডিং হয়, যখন আমাদের ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ কম তৈরি হয়, সেই রকম শরীরে যদি অক্সিজেন কম থাকে, ব্রেন কন্ট্রোল করে অক্সিজেনের সাপ্লাইটাকে, সেই জন্য দিনের বেলা আমাদের ঘুম ঘুম ভাব হয়। এছাড়া বারবার করে মুখের ইনফেকশন, জিভে ঘা, গলার ইনফেকশন, এগুলি দিনের বেলাতে আমরা বুঝতে পারবো। বা অনেক দিন ধরে কাশি হয়ে চলেছে, এরকম যদি হয় তাহলে আমরা বুঝতে পারবো। তো এইগুলি হলো লক্ষণ। এবারে এই থেকে কি কি বড় আকার বা কমপ্লিকেশন, কি কি জটিলতা সৃষ্টি হতে পারে সেটা যদি দেখি, কিছুটা তো বললাম, দিনের বেলা ঘুমিয়ে পড়ার জন্য অ্যাক্সিডেন্ট হতে পারে। ইন্ডাস্ট্রিয়াল বা কলকারখানায় কাজ করছেন, তারা যদি হঠাৎ করে ঘুমিয়ে পড়েন, কলকারখানায় অ্যাক্সিডেন্ট হতে পারে। এছাড়া প্রথম যেটা দেখা যায় সেটা হচ্ছে হার্টের প্রবলেম। কিরকম? তাদের প্রেশার বাড়তে শুরু করে। বলা হয় যে যদি 40 বছর বয়সের কম বা তার কাছাকাছি সময়ে যাদের প্রেশার দেখা দিচ্ছে, ধরুন 35 থেকে 45 এই বয়সের মধ্যে, তাদের কিন্তু মানে ধরুন 46%, মানে প্রায় অর্ধেক ক্ষেত্রে নাক ডাকা বা নাক দিয়ে গলা পর্যন্ত শ্বাসনালীর বন্ধ হয়ে গিয়ে প্রেশার বাড়া, সেটি সবচেয়ে কমন কারণ। এবং অনেকে দেখবেন প্রেশার ফ্লাকচুয়েট করে, মানে প্রেশার হঠাৎ করে বাড়ছে, আবার কিছুদিন পরে ওষুধ খেলেই আবার কমে যাচ্ছে। এটি কিন্তু অনেক ক্ষেত্রে যখনই নাক ব্লক হয় প্রেশার বাড়ে, আবার নাক ব্লকটি কমে গেলেই আবার প্রেশার কমে যায়। সুতরাং এতটাই সেন্সিটিভ জিনিসটা প্রেশার বৃদ্ধিটা। প্রেশার বৃদ্ধি ছাড়া তার সঙ্গে হার্টবিট, মানে যেটা হার্টের যে আমাদের সাধারণ ধুকপুকানি বলি আমরা, সেটি হঠাৎ করে বেড়ে যেতে পারে। বুক ধড়ফড় ভাব হতে পারে, বুকে ব্যথা হতে পারে, বেশি বাড়াবাড়ি হলে এর থেকে হার্ট ফেল হতে পারে, মায়োকার্ডিয়াল ইনফাকশন বা হার্ট অ্যাটাক বলে যাকে, সেটা হতে পারে, এবং অনেক ক্ষেত্রে মৃত্যু পর্যন্ত হতে পারে। আমরা অনেকে দেখি হচ্ছে ঘুমের মধ্যে অনেকে মারা গেলেন, আমরা বলি খুব শান্তিতে মারা গেছেন। কেউ মারা গেলে শান্তিতে মারা যায় না, তাদের খুব কষ্ট হয়ে হাঁসফাঁস ভাব হয়ে তারপরে তিনি মারা গেছেন। শান্তি কেন না আমরা বুঝতে পারিনি, তাই আমরা মনে করি তিনি শান্তিতে মারা গেছেন। এই সব ধরনের যারা হয় সেগুলি কিন্তু সাধারণত নাক ডাকা পেশেন্টের বা শ্বাস নিতে অসুবিধার জন্য হয়। এছাড়া ফুসফুসের অসুবিধা দেখা দিতে পারে, যাকে অ্যাজমা বা সিওপিডি বলে। এর থেকে ডায়াবেটিস ডেভেলপ করতে পারে, ব্রেন স্ট্রোক ডেভেলপ করে অনেক ক্ষেত্রে। অনেকে দেখা যাচ্ছে নাক ডাকার থেকে কোনো অসুবিধা ছিল না, ভালো আছি, আমরা মনে করছি ভালো আছেন, হঠাৎ করে একটা হার্ট অ্যাটাক হলো বা ব্রেন স্ট্রোক হলো, প্রেশার বেড়ে গিয়ে ব্রেনের মধ্যে রক্তক্ষরণ হলো এবং তার থেকে স্ট্রোক হলো। বা এরকমও হতে পারে ব্রেনে অক্সিজেনের প্রবাহ কমতে কমতে, ব্রেনে অক্সিজেন সাপ্লাই খুব গুরুত্বপূর্ণ, ব্রেনে অক্সিজেনের প্রবাহ কমতে কমতে ব্রেনের একটা জায়গা পচে গেল, তাকে বলে ইনফার্কশন, সেরকম ব্রেনে ইনফার্কশন হয়ে স্ট্রোক হলো, এরকম হতে পারে। নানা ধরনের মানে ধরুন বৈবাহিক জীবন পালন করতে অসুবিধা হতে পারে নানা ধরনের, তাদের ক্ষেত্রে তাদের নানা ধরনের ডিপ্রেশন হতে পারে, মানসিক প্রবলেম, অবসাদ দেখা দিতে পারে। এছাড়া কিন্তু অনেক সময় আরেকটি জিনিস যেটা পরিসংখ্যান বলছে, কারোর যদি প্রেশার আর সুগার দুটোই থাকে, তাহলে আমরা বলি 95% ক্ষেত্রে তাদের শ্বাসনালীর ব্লকেজ আছে। তার মানে যাদের প্রেশার এবং সুগার আছে তাদের প্রত্যেকেই কিন্তু নাক কান গলার ডাক্তারবাবুর কাছে একবার চেক আপ করা উচিত। একটু থামছি স্যার, আমরা একটু একটা ফোন নিয়ে নেব। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ নমস্কার, বলুন। নমস্কার। হ্যালো, হ্যাঁ নমস্কার, আপনি টিভি শব্দটা বন্ধ করে দিন।
এবার বলুন। বলছি আমি দমদম ক্যান্টনমেন্ট থেকে কিশোরী বলছি। হ্যাঁ বলুন। হ্যালো, হ্যাঁ আমরা শুনতে পাচ্ছি। বলছি আমার তো নাক ডাকার প্রচুর সমস্যা, তার জন্য বাড়ির লোক ঘুমাতে পারছে না। এবার আমি একজন হোমিওপ্যাথিক ডাক্তারকে দেখিয়েছিলাম, 3 মাস মতন ওষুধ খেয়েছি, তা সেখানে আলটিমেট কোনো সমস্যা মেটেনি। আমার বাঁদিকের যে নাকের ছিদ্রটা, মানে উনি যখন ডাক্তার বলেছিল যে একটা মাংসল পিণ্ড হয়েছে, তা আমি আয়নাতে দেখেছিলাম, দেখি মাংসল পিণ্ডটা অনেকটা গোল হয়ে রয়েছে, আর ডান দিকের যে ছিদ্রটা ওটা ক্লিয়ার। এবার ডান দিক থেকে যখন আমি মানে নিঃশ্বাস নিচ্ছি, ডান দিকেরটা ক্লিয়ার থাকে, বাঁ দিকে একটু সমস্যা হয় নিঃশ্বাসে। স্যার আপনার কিছু জানার আছে? এটা কিভাবে মানে সমস্যাটা মিটবে, একটু ডাক্তারবাবু বলে ভালো হয়। আপনি আমাদের সঙ্গে থাকুন। সঙ্গে থাকুন। হ্যাঁ, খুব ভালো প্রশ্ন একটা করেছেন। উনি নিজে খুব সেন্সিটিভলি, খুব নিজে ডেলিকেটলি দেখেছেন যে ওনার একটি নাক বন্ধ থাকে এবং আয়না দিয়েও দেখেছেন নাকের মধ্যে। সেটি আমরা সবসময় এনকারেজ করি না, অনেক সময় দেখতে গিয়ে নিজেরা অনেক বড় বড় অসুখ হয়েছে মনে করি, কিন্তু উনি মানে নিজে আইডেন্টিফাই করতে পেরেছেন যে একটি নাক খোলা থাকে, একটি নাক বন্ধ থাকে। তো এটি কিন্তু নাক কান গলার ডাক্তারবাবুর কাছে গিয়ে দেখাতে হবে। এটি যারা স্পেসিফিক নাক কান গলা নিয়ে চিকিৎসা করেন তাদের কাছে দেখালে তবে তারা আপনার কতটা অসুবিধা এবং কিভাবে তার চিকিৎসা হবে সেটি বলতে পারবেন। নাক কান গলার অসুখ ছাড়া, নাক কান গলা বিশেষজ্ঞ ছাড়া, তাতে যদি আপনার না কাজ হচ্ছে বা করেও যদি আপনার অসুবিধাটি সলভ হচ্ছে না বা ঠিক হচ্ছে না, তখন নিদ্রারোগ বিশেষজ্ঞর সঙ্গে দেখা করতে পারেন, তারা কিন্তু এটি চিকিৎসা করবেন। সুতরাং জেনারেল যারা চিকিৎসা করেন তাদের পক্ষে এটাকে এর থেকে বেশি বিস্তর চিকিৎসা করা সম্ভব নয়, নাক কান গলার ডাক্তারবাবুর কাছে দেখা করতে হবে। স্যার আমরা কমপ্লিকেশন নিয়ে আলোচনা করছিলাম, কি কি কমপ্লিকেশন আসতে পারে, এবং তার থেকে আমরা ব্লাড প্রেশার এবং সুগার এই জায়গাটায় ছিলাম, যদি আমরা আবার সেটা নিয়ে আলোচনায় ফিরে আসি। যেটা বললাম সেটা হচ্ছে ব্লাড প্রেশার এবং সুগার দুটোই যদি কারোর থাকে, অনেকেরই আজকালকার একটা বয়সের পরে ডেভেলপ করেছে বা বয়স্ক পেশেন্টদেরও আছে, তাদের দেখা যাচ্ছে 95% ক্ষেত্রে শ্বাসের কোনো একটা অসুবিধা আছে, মানে নাক থেকে গলা পর্যন্ত শ্বাসনালীটি কোথাও না কোথাও ব্লক। তো তাদের নাক ডাকার সমস্যা থাকতে পারে, অনেক সময় নাও থাকতে পারে, কিন্তু প্রেশার সুগার দুটো একসঙ্গে থাকলে, যেহেতু প্রায় সকলেরই একটা নাক কান গলা প্রবলেম থাকে এবং সেটিই কারণ হিসেবে ধরা হচ্ছে আজকাল, তাদের নাক কান গলা চেক আপ করানো উচিত। এছাড়া যেটা একটা বলা, সেটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে যদি আমরা কমপ্লিকেশনগুলি দেখি, ছোট বাচ্চাদের শ্বাসনালীটি আরও সরু হয় এবং নাকটি ছোট ছোট সরু, নাকের ছিদ্রগুলি সরু, গলার মধ্যে শ্বাস নেওয়ার জায়গাটি আরও সরু, তাদের নাক ডাকার থেকে কমপ্লিকেশনগুলি বেশি হয়। আচ্ছা, মানে যেমন দেখা গেল, ধরুন নাক ডাকার শব্দ বেশি নেই, কিন্তু বাচ্চার হার্টের সাইজ বেড়ে যাচ্ছে, তাদের প্রেশার বেড়ে যাচ্ছে, এরকম দেখা দেয়। ইকোকার্ডিওগ্রাফি বলে একটা পরীক্ষা আছে, যাতে হার্টের আল্ট্রাসাউন্ড করা হয়, সেইটি করে অনেক ক্ষেত্রে আমরা মানে ছোট বাচ্চাদের ক্ষেত্রে ঠিক করি হার্টে চাপ পড়ছে কিনা। তাতে দেখা যায় ইকোকার্ডিওগ্রাফি পরীক্ষাতে অনেকেরই হার্টে কিন্তু নাক ডাকার জন্য বা নাকের ব্লকেজের জন্য চাপ পড়ছে। তো সুতরাং ছোট বাচ্চাদের ক্ষেত্রে সিমটমের থেকে বা লক্ষণগুলোর থেকে কমপ্লিকেশনগুলি বেশি হওয়ার সম্ভাবনা হয়। আচ্ছা, এবং সেইগুলির ক্ষেত্রে আমাদের খুব গুরুত্বপূর্ণ, খুব সজাগ থাকা দরকার। এবং এগুলি হলে তার চিকিৎসা সম্ভব, চিকিৎসা খুবই সহজে করা সম্ভব নাক কান গলা ডাক্তারবাবু দেখিয়ে। অনেক ক্ষেত্রে ওষুধে হয়, অনেক ক্ষেত্রে অপারেশনের প্রয়োজন পড়ে, কিন্তু যদি আমরা না চিকিৎসা করাই তাদের ক্ষেত্রে বহু ধরনের বড় অসুখ দেখা দিতে পারে। হার্টের প্রবলেম বা নানা ধরনের শ্বাসের কষ্ট, সারা জীবনের মতো শ্বাসের প্রবলেম, এগুলি সেই বাচ্চাদের দেখা দেওয়ার সম্ভাবনা হতে পারে এবং সেইগুলি আমাদের আরও সজাগ থাকা উচিত। এবার আসবো যে কিভাবে আপনারা ডায়াগনোসিস করেন। এই যে ডায়াগনোসিস বললেন যে আপনাদের নাক কান গলা বিশেষজ্ঞ বা নিদ্রা বিশেষজ্ঞ যারা আছেন তাদের কাছে আসলে তারা উৎস স্থানটা ঠিক খুঁজে বার করতে পারেন এবং সঠিক পথ দেখান। সেক্ষেত্রে কি কি ডায়াগনোসিসের পদ্ধতি আছে? প্রথমে যেটা বলার সেটা হচ্ছে আমরা একটা আমাদের কোয়েশ্চেনেয়ার আছে, যদি একটু দেখিয়ে নেওয়া যায়, যদিও ইংরেজিতে, আমি বাংলায় বলে দিচ্ছি। হ্যাঁ, একটা কোয়েশ্চেনেয়ার মানে স্টপ ব্যাংক বলে একটা কোয়েশ্চেনেয়ার এসছে, কোশ্চেন, একটা প্রশ্নপত্র বলতে পারেন, সেইটি আমরা পেশেন্টদের দেখাই। তাতে প্রথম যেটি লেখা থাকে সেটা হচ্ছে আপনি অতিরিক্ত জোরে নাক ডাকেন কি। দ্বিতীয়টি যেটা বলা হয়, আপনি কি প্রায়ই
টায়ার্ড বা ফ্যাটিক বা ক্লান্ত অবশ্রান্ত এরকম মনে করেন নিজেকে? কখনো ঘুমের মধ্যে আপনাকে কেউ দেখেছে যে শ্বাস বন্ধ হয়ে গেছে, বা আপনার প্রেশার বৃদ্ধির জন্য ওষুধ বা কোনো চিকিৎসা চলছে কি? আপনার ওজন কি অতিরিক্ত বেশি? যদি বয়স 50-এর ওপর হয় তাদের নাক ডাকার সম্ভাবনা বেশি হয়, কেননা নাকের দুপাশে এবং গলার দুপাশের যে লেয়ারগুলি থাকে, যে ভেতরে যে সেগুলি আস্তে আস্তে কমজোর হয়ে যায়, শিথিল হয়ে যায়। মানে একটা লেট এজে গিয়ে এই নাক ডাকাটা শুরু হতে পারে। হ্যাঁ, শুরু হতে পারে, বাড়তে পারে। এছাড়া যাদের গলাতে প্রচুর ফ্যাট জমে আছে, যেমন আমরা আগেকার দিনে ঘাড়ে গর্দানে বলতাম যেরকম, সেরকম যদি হয় তাদের কিন্তু এ ধরনের বেশি হতে পারে। পুরুষদের নাক ডাকা জনিত প্রবলেমটা বেশি হতে পারে। মহিলাদের অনেক সময় শব্দ অতটা হয় না, কিন্তু তাদের ক্ষেত্রে শ্বাসকষ্ট জনিত প্রবলেম দেখা দেয়। ইতিমধ্যে আমরা যতগুলো টেলিফোন পেয়েছি সবই মোটামুটি পুরুষদেরই সমস্যার কথা আমরা শুনতে পেয়েছি। তার কারণ হচ্ছে মহিলাদের, যেটা বললাম, তাদের শব্দ বেশি হয় না অনেক ক্ষেত্রে, কিন্তু দেখা দেয় তাদের শ্বাসকষ্ট হচ্ছে বেশি, তাদের কিন্তু কমপ্লিকেশন হচ্ছে বেশি। সেজন্য পুরুষ মহিলাদের চিকিৎসা এবং তার ডায়াগনোসিস একটু আলাদা। হ্যাঁ, তো এবারে কি করি আমরা? সবাইকে এই প্রশ্নপত্রটা দেওয়া হয়। এই প্রশ্নপত্রের উত্তর দেওয়াতে যদি দেখা যায় তাদের মধ্যে যে কটি প্রশ্ন করলাম আমরা, মানে 8টি প্রশ্ন আছে, তার মধ্যে যদি দেখা যাচ্ছে যে 3টি বা তার বেশি ক্ষেত্রে উত্তর হ্যাঁ, তো তাহলে কিন্তু তাদের এই নাক ডাকা জনিত অসুখ হওয়ার সম্ভাবনা আছে। আমরা একটু একটা ফোন নিয়ে নিয়ে আবার আলোচনায় ফিরছি। হ্যালো হ্যালো হ্যালো, দর্শক বন্ধু কে আছেন ফোনে? হ্যাঁ, নমস্কার। হ্যাঁ নমস্কার, আমি বারাসাত থেকে বলছি যে আমার ওই মানে শুয়ে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ি, আর সোজা হয়ে যখন ঘুমাই প্রচন্ড নাক ডাকি, যদি কেউ পাশ থেকে যায় তখন নাক ডাকাটা বন্ধ হয়ে যায়। আর কিছু? এটা মেন প্রবলেম। আমি মানে শোয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ি, যেটা আমি একটু আগে একটা প্রোগ্রামে বলছি, আর ওই সঙ্গে সঙ্গে নাক ডাকতে থাকি, আর যদি কেউ পাশ ফিরে যায় তখন নাক ডাকাটা বন্ধ হয়ে যায়, আবার যদি সোজা হয় তখন নাক ডাকা শুরু হয়ে যায়। আপনি আমাদের সঙ্গে থাকুন। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এটা বন্ধ করে চিকিৎসা নিয়ে থাকবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, উনি একটা প্রশ্ন করেছেন, এটা আমাদের অনেকেরই হয়ে থাকে, যে সোজা হয়ে শুলে আমরা নাক ডাকছি, পজিশনাল স্লিপ অ্যাপনিয়া বলি আমরা, এবং পাশ ফিরে শুলে বা উঠে বসলে বা নাক ডাকা জনিত প্রবলেমটা হচ্ছে না। এটা সোজা হয়ে যখন আমরা শুই, আপনারা আগে ছবিটা দেখেছেন কিনা জানি না, সোজা হয়ে শুলে জিভটা পেছনে ফল ব্যাক করে, জিভটা পেছনের দিকে পড়ে গিয়ে শ্বাসনালীটিকে বন্ধ করে দেয়। তো তাদের ক্ষেত্রে ছবিটিকে আরেকবার দেখাবো? হ্যাঁ, ছবিটা আমরা একবার যদি দেখে নিতাম। এই ছবিটা যদি আরেকবার দেখেন, সোজা হয়ে শুলে এই জিভটা পেছনে পড়ে গিয়ে এবং তালুটি পেছনে পড়ে গিয়ে শ্বাসনালীটি বন্ধ করে দেয়, জিভের ওজনে শ্বাসনালীটি বন্ধ হয়ে যায়। তো এইটি হচ্ছে অসুবিধার কারণ। সেই জন্য আমরা বলি যাদের প্রবলেম হচ্ছে তাদের প্রথমে ডান দিক বা বাঁ দিক পাশ ফিরে শুতে হবে, যেদিকে পাশ ফিরে শুলে আপনার সুবিধা। বা যদি আপনার ঘাড়ে কোনো অসুবিধা বা ঘাড়ে কোনো ব্যথাজনিত না থাকে, তাহলে মাথার নিচে 2টি বালিশ নিয়ে শোয়া। যদি তারা একটু মাথাটা উঁচু করে শোন, 2টো বালিশ নেন, তাহলে তাদের একটু কষ্ট কম হয়, নাক ডাকা জনিত অসুবিধাটা কম হয়, বা পাশ ফিরে শুতে বলা হয়। সুতরাং যদি পাশ ফিরে শুলে আপনার নাক ডাকাটা কম হচ্ছে, তাহলে পাশ ফিরে শুলেই আপনার শ্বাসকষ্ট বা নাক ডাকা জনিত কমপ্লিকেশনগুলি কম হবে। সুতরাং আপনার পাশ ফিরেই শোয়া উচিত। তাহলে এইটি হচ্ছে আমাদের এবং এছাড়া কি কি চিকিৎসা করি আমরা সেটা নিয়ে আলোচনা করছি। যেটা বলছি যে এবারে ধরুন আমরা প্রথমে প্রশ্নপত্রের উত্তরে দেখলাম যে 3টি বা তার বেশি ক্ষেত্রে হ্যাঁ বলেছেন। সেক্ষেত্রে আমরা প্রথমে কিছু চিকিৎসা করে থাকি। প্রথমে কিছু রক্ত পরীক্ষা করি এবং আমরা নাকের এক্সরে করি। রক্ত পরীক্ষার মধ্যে নানা ধরনের, যেমন কোলেস্টেরল আছে কিনা চেক করা হয়, থাইরয়েড আছে কিনা চেক করা হয়। থাইরয়েডের অভাবে কিন্তু আমাদের প্রায়, যেমন TSH বেড়ে যখন থাকে, তাদেরও কিন্তু নাক ডাকার সমস্যা হতে পারে। কেননা পুরুষদের বেশি হতে পারে, তাদের নাকটা থাইরয়েডের অভাবে মাসল কমজোরি হয়, মাসল শিথিল হয়ে যায়, মাংসপেশিগুলি শিথিল হয়ে যায় নাকের দুপাশে এবং গলার দুপাশে, তাদের কিন্তু নাক ডাকার সমস্যা হতে পারে। অ্যালার্জি চেক করি আমরা, ইনফেকশন চেক করি, নানা ধরনের পরীক্ষা করে আমরা কি কি অসুবিধা হচ্ছে তার
রক্তে কি কি অসুবিধা আছে, এবং নাকে এক্সরে করে বা সিটি স্ক্যান করে আমরা দেখি যে নাকের মধ্যে কোন জায়গাটা বন্ধ হয়েছে এবং কতটা বন্ধ হয়েছে। তো সেইটি চেক করে আমরা প্রথমে কিছু ওষুধ, কিছু খাওয়া দাওয়ার নিয়ম এবং কিছু এক্সারসাইজ করতে দিই। তাহলে 3 রকম চিকিৎসা একটা সাথে শুরু হয়। এটা খালি একরকম চিকিৎসা করলে হয় না, ওষুধ, এক্সারসাইজ এবং ডায়েট বা খাওয়া দাওয়ার নিয়ম। কীরকম ওষুধগুলি, তো যেরকম অসুখ পাওয়া যাবে, ইনফেকশন, অ্যালার্জি, থাইরয়েড, সুগার, প্রেশার, যা যা অসুখ আছে সেই অনুযায়ী ওষুধ দেওয়া হচ্ছে। এছাড়া হচ্ছে এক্সারসাইজ করতে বলা হচ্ছে কাকে, কীরকম এক্সারসাইজ, এমন এক্সারসাইজ করতে হবে যাতে একটু ঘাম ঝরে এবং হাঁসফাঁস ভাব হয়। মানে অন্তত আধ ঘন্টা থেকে 40 মিনিট প্রতিদিন এই এক্সারসাইজ এ ধরনের করলে তবে কিন্তু আমাদের ধরুন মানে একটু নাক ডাকাজনিত অসুবিধাগুলো ইমপ্রুভ করতে পারে, ফ্যাট ঝরে যেতে পারে, তাতে কিন্তু আমাদের উপকারী হবে। এছাড়া আমাদের একটা প্রাণায়াম আছে অনুলোম বিলোম বলে। এই প্রাণায়ামটি আমাদের যাদের যাদের নাক ডাকার সমস্যা হয় তাদের আমরা করতে বলি। সেটি হচ্ছে একটি নাক সকালে খালি পেটে করতে বলা হয়, একটি নাক বন্ধ করে ডান দিক দিয়ে শ্বাস নিলাম, বাঁ দিক দিয়ে শ্বাস ছাড়লাম, আবার বাঁ দিকে শ্বাস নিলাম, ডান দিকে শ্বাস ছাড়লাম। এইটি গভীর শ্বাস নিতে হয়, শ্বাস টানা এবং শ্বাস ছাড়া সকালে খালি পেটে 20 বার করে করলে কিছুটা উপকার হয়। 10% শ্বাসনালীটি খোলে, কোনো ক্ষতি নেই এইটি। আর হচ্ছে এক্সারসাইজের পরে ডায়েটের কিছু পরিবর্তন, খাবারের পরিবর্তন। যেমন অসুখ পাওয়া যাবে সেরকম তো বটেই, ফ্যাট জাতীয় খাবার, স্নেহ জাতীয় পদার্থ যেগুলিকে বলা হয়, মানে সেগুলিকে আমরা বারণ করি। সাধারণত বলি হচ্ছে যেমন ঠান্ডা জল, কোল্ড ড্রিঙ্ক, আইসক্রিম, ডাবের জল, এগুলি খাবেন না। ডাবের জল এমন একটি জিনিস যেটি কিন্তু ন্যাচারালি কোল্ড, মানে ওটাকে ঠান্ডা করতে হয় না। আপনি ডাবের জল খেলে তাতেই কিন্তু ঠান্ডা ভাব হয় শরীরে, যেমন পেট ঠান্ডা হয়, ইলেকট্রোলাইট ঠিক হয়, হার্টের দিকে ভালো, কিন্তু নাক কান গলার জন্য ভালো নয়। তাতে নাক কান গলা ব্লকেজ হয়, ইনফেকশন হয়। হ্যাঁ, সুতরাং নাক কান গলার যাদের প্রবলেম, নাক ডাকা অসুবিধা, তাদের কিন্তু ডাবের জলটি অ্যাভয়েড করা উচিত। এছাড়া হলো আমরা বলি হচ্ছে যেমন ফ্যাট জাতীয় ঘি, মাখন, চিজ, মেয়োনিজ, ক্রিম, বাদাম জাতীয় জিনিস, এগুলি তারা অ্যাভয়েড করবেন। এইগুলি হচ্ছে খাবারের। এছাড়া যেটা বলা হয় সেটা হচ্ছে খাবারে স্মোকিং নিয়ে যেটা বলা হয়, একটি জিনিস যেটা বলা হয়, স্মোকিং যদি একটিও করেন, যদি কোনো রকম সিগারেট বা বিড়ি এগুলি খাওয়া হয়, স্মোক করা হয়, তাদের কিন্তু নাক ডাকার সমস্যা অতিরিক্ত হয়। সুতরাং নাক ডাকা ছাড়তে গেলে বা ইমপ্রুভ করতে গেলে, ঠিক করতে গেলে সম্পূর্ণরূপে সিগারেট বন্ধ করতে বা বিড়ি বন্ধ করতে লাগবে, না হলে কিন্তু সেটিকে ঠিক করা অনেকাংশে আরও কঠিন, আরও ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। সুতরাং প্রথমে আমরা যেটা বলি, অনেকেই এত বেশি সিগারেট খান যে একেবারে ছাড়তে পারেন না। আমরা বলি হচ্ছে প্রথমে 50% রিডাকশান, মানে যদি তিনি 20টা করে সিগারেট খাচ্ছেন তাহলে অন্তত যেন সঙ্গে সঙ্গে 10টা করে সিগারেট বা তার নিচে নেমে আসা যায় 1 মাসের জন্য, তারপরে সামনের মাসে ছেড়ে দিলেন। তো এইভাবে করা যায়। অনেক ক্ষেত্রে একেবারে হুট করে তারা ছাড়তে পারেন না, ছেড়ে দিয়ে কিছুদিনের মধ্যেই আবার প্রবলেম দেখা যায়। মদ্যপানজনিত একটি জিনিস জানা দরকার, অ্যালকোহল। দুটি জিনিস, একটি হচ্ছে অনেকেই অ্যালকোহলের মাত্রাটা যেন বেশি না হয়, অ্যালকোহলের একটা সেফ লিমিট আছে। যেমন সিগারেট একটি খাওয়াও ঠিক নয়, অ্যালকোহল যদি 60 ml পর্যন্ত খাওয়া হয়, মানে 2টি ছোট পেক অবধি খাওয়া হয়, তাদের ক্ষেত্রে অতটা অসুবিধা হয় না। তার বেশি যারা খান তাদের ক্ষেত্রে অসুবিধা হতে পারে। তার মানে আপনি যদি প্রতিদিন কেউ যদি 60 ml লিমিটের মধ্যে থাকেন, তার কিন্তু অসুখ হওয়ার সম্ভাবনা কম। কিন্তু একদিনে যিনি অনেকটা খেয়ে ফেললেন বা প্রতিদিন অনেকটা খেয়ে ফেললেন, তাদের কিন্তু সম্ভাবনা অনেক বেশি। এছাড়া হচ্ছে অ্যালকোহল খাওয়ার 2 ঘন্টা পরে শুতে যেতে হবে। সঙ্গে সঙ্গে শুতে গেলে কিন্তু নাক ডাকার সমস্যা এবং তার থেকে যে অসুবিধাগুলি ডেভেলপ করে, হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক, সেগুলি হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। কিছু কিছু ঘুমের ওষুধ, যেমন ক্লোনাজিপাম বলে একটি ওষুধ আছে, যেগুলিতে শ্বাসকষ্ট বাড়ে। তো তারা যদি এই ধরনের ঘুমের ওষুধ খাচ্ছেন তাহলে সেইটিকে অ্যাভয়েড করতে লাগে, না হলে কিন্তু তাদের নাক ডাকা এবং শ্বাসের প্রবলেম বৃদ্ধি হয়। তাদের ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করে
বলতে হয় যে আমাদের ঘুমের ওষুধটি পরিবর্তন করতে লাগবে। নিদ্রারোগ বিশেষজ্ঞ, যদি নাক কান গলা বিশেষজ্ঞের সঙ্গে দেখা করে আপনার লাভ হচ্ছে তাহলে তার কাছে দেখাবেন, না হলে পরে নিদ্রারোগ বিশেষজ্ঞের সঙ্গে দেখা করতে লাগে। ওজন যদি কমানো যায় এবং আমরা যদি একটা ভালো লাইফস্টাইল লিড করতে পারি অন্তত 6 সপ্তাহের জন্য, তাতে কিন্তু আমরা এই নাক ডাকার সমস্যা অনেকাংশে কমিয়ে ফেলতে পারি। এর পরে না কমলে তখন আরও চিকিৎসা কিছু আছে, সেগুলো নিয়ে আমরা আরও আলোচনা করতে পারি। হ্যাঁ, এই যে আপনি নাক ডাকার সমস্যা সংক্রান্ত যে চিকিৎসা, তার মধ্যে আপনি সার্জিক্যালের কথা বলছিলেন। কখন এই সার্জারির প্রয়োজন হয় এবং শিশুদের ক্ষেত্রেও কি একই রকমভাবে সার্জারি করা হয় নাকি অন্য কোনো থেরাপি আছে? হ্যাঁ, তার আগে যেটা বলার, যে ধরুন 6 সপ্তাহ ওষুধ করে এক্সারসাইজ করে তাদের লাভ হলো না, তখন আমরা যে পদ্ধতির মধ্যে দিয়ে যাই তার নাম হচ্ছে একটা পরীক্ষা করা হয় যাকে বলে স্লিপ স্টাডি। স্লিপ স্টাডি বা ঘুমের মধ্যে পরীক্ষা হয় বলে তাকে চলতি ভাষায় স্লিপ স্টাডি বলা হয়। তার ডাক্তারি নাম হচ্ছে পলিসমনোগ্রাফি। পলি মানে মাল্টিপল, মানে অনেকগুলি, সমনো মানে ঘুম, আর গ্রাফি মানে রেকর্ডিং। ঘুমের মধ্যে অনেকগুলি জিনিস একসাথে রেকর্ড করা হয়, তাই তার নাম পলিসমনোগ্রাফি বা চলতি কথায় স্লিপ স্টাডি। যেমন আমরা হল্টার মনিটরিং শুনেছি, হার্টের জন্য করা হয়, তেমনি আপনার বাড়িতেই ঘুমের মধ্যে এই পরীক্ষাটি করা হয়। কতগুলি তার লাগিয়ে দিয়ে, যেমন মাথার দুই পাশে দুটি তার লাগিয়ে, ইসিজিতে যেমন লাগানো হয়, থুতনির নিচে একটা তার লাগিয়ে, আঙুলের মধ্যে একটা তার লাগিয়ে আমরা চেক করি যে ঘুমের মধ্যে কতটা শ্বাস বন্ধ হয়েছে, কতক্ষণ আপনি গভীর ঘুমে ঘুমিয়েছেন, আদৌ ঘুমিয়েছেন কিনা, এবং শ্বাস বন্ধ হওয়ার অসুবিধাটা কতটা সিভিয়ার, তার থেকে হার্টে কতটা অসুখ হচ্ছে, ব্রেনে কতটা অসুখ হচ্ছে, ফুসফুসে কতটা অসুখ হচ্ছে। এই টেস্টটি করার পরে তারপরে আমরা তারপরের চিকিৎসা নির্ধারণ করি। এতে যদি মাইল্ড অসুবিধা পাওয়া যায়, মানে অল্প অসুখ আছে, তাহলে ওই ডায়েট, এক্সারসাইজ এবং ওষুধ, এই চিকিৎসা পদ্ধতি চলতে থাকে। যদি দেখা যায় মডারেট বা তার বেশি সিভিয়ার অসুখ রয়েছে, তাহলে তার চিকিৎসা আরও বিভিন্ন ধরনের আছে। খুব সংক্ষেপে জেনে নেব আমরা, সীমিত সময়। একটি ছবি যদি এর মধ্যে দেখানো যায়, যদি দেখি আমরা নাক ডাকার সমস্যা চলছে মডারেট বা সিভিয়ার, তখন আমরা এই ধরনের একটা পরীক্ষা করি, দূরবীন দিয়ে এন্ডোস্কোপি করে ভেতর গলার এবং নাকের ভেতরটা দেখা হয়, যাতে কোন জায়গায়, যেমন দেখতে পাচ্ছেন এখানে শ্বাসনালীটি বন্ধ হয়ে যাচ্ছে নানা জায়গাতে, এখানে তালুর পেছনে, এখানে জিভের কাছে শ্বাসনালীটি বন্ধ হয়ে যাচ্ছে, কোন জায়গায় শ্বাসনালীটি বন্ধ হয়ে যাচ্ছে সেটি আইডেন্টিফাই করা হয়। তো একটি মেশিন আছে যাকে বলা হয় কন্টিনিউয়াস পজিটিভ এয়ারওয়ে প্রেশার মেশিন, সিপ্যাপ বা ডাক্তারি ভাষায় সিপ্যাপ। সেটি নাক থেকে গলা পর্যন্ত প্রেশার দিয়ে হাওয়াটাকে ফুসফুসে পৌঁছে দেয়, যাকে বেলুন ফোলানোর মতো লাংসটাকে বা ফুসফুসটাকে ফুলিয়ে দেয়। তো আমরা প্রথমে টেস্ট করার পরে মডারেট বা সিভিয়ার অসুখ পেলে এই সিপ্যাপ মেশিনটি ট্রায়াল দিতে বলি, মানে ট্রাই করতে বলি। এতে ট্রাই করে দেখা যায় যে যাদের এই মেশিনটি নিয়ে উপকৃত আছেন তাদের প্রতিদিন রাতে মেশিনটি ব্যবহার করতে হয়, সারা জীবনের জন্য ব্যবহার করতে হয়, চশমা বা কানের মেশিনের মতো। সুতরাং যারা তাতে, যেমন বয়স্ক পেশেন্ট যাদের অপারেশন করার মতো ফিটনেস নেই, মানে হার্টে কিছু একটা অপারেশন হয়েছে বা ফুসফুসের অসুবিধা আছে, তাদের জন্য বাকি জীবনের জন্য এই মেশিন নিয়ে তাদের এই অসুখটাকে আমরা কন্ট্রোলের মধ্যে রাখতে পারি। মানে অপারেশনটাকে এড়ানোর জন্য আপনারা এই মেশিনটা ব্যবহার করার কথা বলছেন। স্যার, এবার জানবো যে সরকারি পরিকাঠামোয় কি কি সুযোগ সুবিধা পেতে পারেন এই সমস্যা সংক্রান্ত? হ্যাঁ, এই সরকারি পরিকাঠামোয় প্রায় সমস্ত কিছুই সুযোগ সুবিধা আছে। আমরা কাদের অসুবিধা হচ্ছে তাদের নাক কান গলা ডাক্তারবাবুর কাছে দেখিয়ে কতটা অসুখ হচ্ছে, কোন কোন জায়গায় অসুখ হচ্ছে, সমস্ত কিছুই আইডেন্টিফাই করা সম্ভব এবং চিকিৎসাও করা সম্ভব। ইনফ্যাক্ট যাদের যাদের ওই মেশিন নিয়ে লাভ হচ্ছে না, মেশিনও আমাদের যে কোনো জায়গাতেই সম্ভব, কিন্তু সরকারি পরিকাঠামোতে এই মেশিনগুলি এখনও অবধি সরকারের থেকে ফ্রিতে দেওয়ার ব্যবস্থা চালু হয়নি। এগুলি লাইফ থ্রেটেনিং একটা অসুখ, যার মেশিনগুলি যেমন আমাদের হার্টের বাইপাস করার জন্য বা স্টেন্ট ব্যবহার হয়, সেগুলি যেমন খুব বিনা পয়সায় বা স্বল্প মূল্যে সরকার থেকে দেওয়ার ব্যবস্থা হয়েছে। আমরা চাইব যে সরকার যদি পরে ভবিষ্যতে এ ধরনের জিনিসকেও স্বল্প মূল্যে দেওয়ার ব্যবস্থা করেন। এখনও অবধি সেটি নেই, কিন্তু বাকি সমস্তই চিকিৎসা সরকারিভাবে সম্ভব।
সেগুলি যেমন ধরুন এই মেশিন না কাজ হলে তখন যে যে জায়গায় বন্ধ আছে সেই সেই জায়গাগুলি অপারেশন করে ঠিক করা যায়, সেগুলো সকলেই সরকারি জায়গায় করা হয়ে থাকে। সুতরাং আপনার যদি সে ধরনের কোনো অসুবিধা হচ্ছে, আপনি সরকারি জায়গায় দেখাতে চাইছেন, নাক কান গলা বিশেষজ্ঞের সঙ্গে সরকারি জায়গায় গিয়ে দেখা করতে পারেন। অসংখ্য ধন্যবাদ আজকের অনুষ্ঠানের মধ্যে দিয়ে, যেটিকে আমরা অত্যন্ত সাধারণ সমস্যা বলে জানি এবং সারা জীবন, যেটা আমরা আলোচনা করলাম, সারা জীবন মানুষ এটাকে দিব্যি একটি সাধারণ সমস্যা বলে জীবন কাটিয়ে দেন, কিন্তু বিভিন্ন কারণে তাদের মৃত্যুর সময় কিন্তু আমরা বুঝতে পারি না যে কোন নীরব ঘাতক তাদেরকে মেরে দিয়ে বা শেষ করে দিয়ে চলে গেল। আমরা সুস্বাস্থ্য অনুষ্ঠানে এরকমই বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেদের শরীর সম্পর্কে আরও সচেতন হন, এই শুভকামনা জানিয়ে অনুষ্ঠান আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার। নমস্কার।